একদিন সকালে পুরো জঙ্গল কাঁপছে, কারণ বাঘ হাঁচি দিচ্ছে। আচ্ছু! বানর গাছের মাথা থেকে পড়ে বলল, ওরে বাঘ ভাই, তোমার হাসিতে আমার গলা উড়ে গেল। খরগোশ কাঁপতে কাঁপতে বলল, আমি ভাবলাম ভূমিকম্প হলো। এই বাঘ, তোর হাসিতে জঙ্গল কাঁপে। এখন এখানে একটি পাখি আসলো। এই বাঘ, এবার তুমি একটু আস্তে হাসি দাও। বাঘ লজ্জা পেয়ে বলল, ঠিক আছে, এবার আস্তে হাঁচি দিব। আচ্ছু! তারপর আবার সব পশু উড়ে গেল। এই জঙ্গলের রাজা নয়, রাজা হলো হাসি। আবার হাঁচি আসছে না তো?